ओम परमात्मा ने नमः। सुनछेन काशीदासी महाभारत वनपर्व। युधिष्ठिरादि तीर्थजात्रा ओ अगस्त पाखान चलिलें धर्मराज सहमुनिगणे, कतदिने उपनीत नैमिष कानने। गोमतीरे स्नान करी बहुदान, तथा हईते परतीर्थे करेन उपायान। जेखने प्रयाग तीर्थ यमुना संगम, उपनीत कतदिने अगस्त आश्रम। लोमश कहिल तबे पूर्व विवरण, दैत्य मारी आश्रम करिल तपोधन। स्वच्छंदे सकल पृथ्वी करिल भ्रमण, একদিন শুনো রাজা তার বিবরণ। একদিন এক গর্তে দেখে মুনিরাজ, পিতৃগণ অধমুখে বসে আছে তার মাঝ। দেখিয়া হইল শঙ্কা জিজ্ঞাসে সবারে, কি হেতু পড়িল সবই গর্তের ভিতরে। সবে বলে না করিলে বংশীর উৎপত্তি, তেই আমার সবাকার হইল হেনপতি। যদি শ্রেয় চাহ তুমি আমার সবাকার, বংশ জন্মাইয়া তুমি করহ উদ্ধার। পিতৃগণ বচন শুনিয়া মুনিরাজ, বংশহেতু চিন্তিত করিল হৃদয় মাঝ। বিদর্ভ রাজার কন্যা অতি অনুপমা, রূপী গুণী মনোহরা লোপামুদ্রা নামা। যৌবন সময় তার দেখিয়া রাজন, তারি দিবা লোপামুদ্রা চিন্তে মনে মন। হেনকালে উপনীত মহাতপধন, যথাযথ পূজা করি জিজ্ঞাসে রাজন, কি হেতু আসিলে রাজা করমুনিবর। শুনি মুনিরাজ তবে করিল উত্তর, পিতৃগণ আদেশেতে জন্মাব সন্ততি, তব কন্যা লোপামুদ্রা দেহ নরপতি। এত শুনি নরপতি হইল অচেতন, প্রত্যুত্তর দিতে মুখে না আসে বচন। উঠিয়া গেলেন রাজা মহাদেবী স্থানে, রানীকে কহেন রাজা করুণ বচনে। মাগে লোপামুদ্রারে অগস্ত মহারিষি, নাহি দিলে সাপিতে করিবে ভস্ম রাশি। এত বিচারিয়া তবে সন্তাপিত শোকে, শুনি লোপামুদ্রা কহে জননী জনকে। মমহেতু তাপ কেন ভাবহ হৃদয়, আমারে অবস্থে দিয়া খণ্ডাহ এ ভয়। তবে লোপামুদ্রার বুঝিয়া যে অন্তর, বিধিমতি মুনি করে দেন নিপবর। লোপামুদ্রা পরিপতি তবে কহে তপধন, মম ভার্যা হইলে মম কর আচরণ। দিব্য অস্ত্র ত্যাজ বস্ত্র ত্যাজ, রত্নভূষণ সফল, শিরেতে ধরহ জটা পিন্দহ বাকল। সেই ক্ষণে মুনি বাক্যে সকল ত্যাজিল, জটাচির লোপামুদ্রা ভূষণ করিল। তবে তো অগস্ত মুনি ভার্যারে লইয়া রইলেন গঙ্গা তীরে মহামুনি কিয়া। নিরন্তর করে কন্যা মুনির সেবন, তপ শৌচ আচমন মুনি আচরণ। হেনমতি তথা থাকি বহুদিন গেল, একদিন মুনিরাজ ভার্যারে কহিল, পুত্র হেতু তোমার যে করেছি গ্রহণ, বংশ না হইল তোমা কিসের কারণ। এত শুনি লোপামুদ্রা জুড়ি দুই কর, বিনয়পূর্বক কহে মুনির গোচর, কাম দেখ হইল ধাতা সৃষ্টির কারণ, বিনা কামে নাহি হয় বংশের সৃজন। ফলাহার জটাচির ধুলাতে ধূসর, ইথে কাম কিমতে জন্মিবে মুনিবর। আপনি না জানো মুনি এই বংশ কাজ, বংশহিত ইচ্ছা যদি শুনো মুনিরাজ। পূর্বেই যথা ছিল মম বস্ত্র অলঙ্কার, দিব্য গৃহ দাসগণ ভক্ষ উপাচার। এ সকল বস্তু যদি পাই পুনর্বার, তবে তো জন্মিবে পুত্র উদরে আমার। এত শ্রী অবস্থের চিন্তা হইল মনে, উপায় চিন্তিল পুনঃ কন্যার কানরে। সুত পর্বা নামিতে রাজা ইক্ষাকুনন্দন, তথাকারে ভার্যা সহ গেল তপোধন। দেখি সুত পর্বা রাজা পূজে বহুতর, জিজ্ঞাসিল কি হেতু আইলা মুনিবর। মুনি বলে বৃত্তি হেতু আসিলাম আমি, বৃত্তি অর্থ কিছু রাজা দেহ মরে তুমি। যা কিছু মাগিল মুনি সব দিল রাজা, পাত্র মিত্র সহিত করিল বহু পূজা। দিব্য গৃহ আসন ভূষণ দাসগণ, বাঞ্ছা মতো পাইয়া রহিল তপোধন। তবেই যত প্রজাগণ রাজার সংহতি, অগস্তের কহে তারা করিয়া মিনতি। ইল্লল নামেতে দৈত্য মায়ার সাগর, বাতাপি নামেতে আছে তার সহদর। মায়া বলে দুষ্ট গারুড় মূরতি ধরে, কাটিয়া বাঞ্জন করি ভুঞ্জায় অতিথি। এতক্ষণে ইল্লল বাতাপি বলি ডাকে, পেট চিরি বাহিরায় ভুঞ্জিয়া যে থাকে। এই মতে মারে দুষ্ট বহুদিজগণ, অদ্যাবধি হিংসা করে পাপিষ্ট দুর্জন। ইল্ললের ভয়েতে তাপিত এ নগর, শুনিয়া অগস্ত মুনি চিন্তিত অন্তর। সবাকারে আশ্বাসিয়া করিল গমন, একা কি চলিল মুনি ইল্লল আশ্রম। মুনি দেখি ইল্লল পুজিল বহুতর, সবিনয় জিজ্ঞাসিল করিয়া আদর, কি হেতু আসিলে আজ্ঞা কর তপধন। শুনিয়া উত্তর হইল কুম্ভকনন্দন, বহু পরিশ্রমে আসিলাম তবপুর, বহুদিন উপবাসী ভুঞ্জাও প্রচুর। সম্পূর্ণ করিয়া মরে করাহ ভোজন, হাসিয়া ইল্লল বলে বৈশ তপধন। কাটিয়া মায়াবী মেষ করিল রন্ধন,
অগস্ত মুনিরে দিল করিতে ভোজন। মুনি বলে, এই মাংস কি হবে আমার, সকল আনিয়া দেহ আছে যত আর, শির কাটি চারিপদ আনি দেহ মেষ, তাবৎ খাইব আমি না রাখিব শেষ। মুনি বাক্য শুনিয়া ইল্লল আনি দিল, অস্থিস মুনিবর সকল খাইল। এতক্ষণে ইল্লল ডাকিল শহরদরে, বাহিরাহ বাতাপি বলিল বারে বারে, হাসিয়া বলেন, মুনি কেন ডাকো পাপি, অগস্ত্যের স্থানে কোথা পাইবে বাতাপি, বাতাপি পাইবে না আর, পাতাপি পাইবে আর না করিও আস, এতদিনে হইল দুরাচারের বিনাশ। এত শুনি ইল্লল জুড়িয়া দুই কর, স্তুতি করি কহে তবে মুনির অগোচর। কি করিব প্রিয়তব কহ মুনিবর, মুনি বলে, প্রাণী হিংসা করিলে বিস্তর, যত ধনরত্ন তুমি পাইয়াছ তাই সকল আমার দিয়া রাখো আপনায়। এইখানে দুষ্ট দৈত্য আনি দিল সব দ্রব্য লয়ে মুনিরাজ আশ্রমে চলিল। বসন ভূষণ দিব্য রত্ন অলঙ্কার দেখিল, পামুদ্রা হইল আনন্দ অপার, সন্তুষ্টা হইয়া কন্যা ভাবে মনে মন বংশহেতু মুনিবারে করিয়ে নিবেদন। মুনি বলে, পুত্র বাঞ্ছা কতে কো তোমার, লোপামুদ্রা বলে হোক একটি কুমার, এক পুত্র গুণবান হোক তপধন, অকৃতি সহস্রপুতে নাহি প্রয়োজন। তবে প্রীত হয়ে কাম বাড়িল দোহায়, মুনিরও ঔরসে তার জন্মিল কুমার। অগস্ত সমান হইল পরম পণ্ডিত, শুনিল পূর্বের কথা অগস্ত চরিত, অগস্ত মুনির কথা অদ্ভুত মানুষে, হেলায় সমুদ্র প্রাণ করিল পণ্ডুষে। গ্রহ পথ রুদ্ধ কুরিলেক বিন্ধ্যাচল, অন্ধকারে ব্যাপিলেক পৃথিবী মণ্ডল, অগস্ত প্রভাবে লোকে যে ভয় খুঁজিল, অন্ধকার দূর হইল সূর্য পথ পাইল। এত শুনে জিজ্ঞাসেন ধর্মের নন্দন, কহ মুনিরাজ যে অগস্ত বিবরণ, কি কারণে মুনিরাজ সমুদ্রে শুষিল, কোন হেতু অন্ধকার কিরূপে খণ্ডিল। অগস্ত যাত্রার বিবরণ ও বিন্ধা পর্বতের দর্পচূর্ণ। লোমস বলেন, শুনো ধর্মের কুমার, যে মতে খণ্ডিল রাজা ঘোর অন্ধকার, গিরিমধ্যে আছয়ে সুমধুর গিরিবর, পদক্ষিণ করিদারে ভ্রমে দিনকর, তাহা দেখি বিন্ধগিরি সক্রোধ হইয়া, দিনমণি প্রতিতবে বলিল ডাকিয়া, যে মতো আবর্ত কর সুমেরু শিখরে, সেই মতে প্রদক্ষিণ কর হো আমারে, সূর্য বলে রথে বসি আবর্তন করি, সৃষ্টি শিজিলেক যেই সৃষ্টি অধিকারী, তার নিয়োজিত পথে করিব ভ্রমণ, শক্তি নাহি অন্য পথে করিতে গমন। এত শুনি বিন্ধ বলে সক্রোধ বচনে, দেখি মেরু পদক্ষিণ করিবি কেমনে, বাড়িল বিষম বিন্ধ করিয়া আক্রোশ, না হয় রবির গতি না হয় দিবস, ক্রোধ করি কামরূপী বাড়াইল অঙ্গ, ব্যাপিল আকাশ পথ না চলে বিহঙ্গ, ঢাকিল সূর্যের তেজ হইল অন্ধকার, প্রলয় হইল যেন মলিন সংহাস। সংসার দেবগণ মিলি সবেই করে নিবেদন, না শুনিল বিন্ধগিরি কাহার বচন, তবেই যত দেবগণ একত্র হইয়া অগস্ত মুনির আগে নিবেদল গিয়া, চন্দ্র সূর্য পথরুদ্ধ বিন্ধগিরি করে, তোমা বিনা নাহি দেখি তাহা কিনি বারে, রক্ষা কর মুনিরাজ সৃষ্টি হইল নাশ। শুনিয়া অগস্ত মুনি করিল আশ্বাস, বিন্ধগিরি পাশে তবে যায় তপধন, মুনি দেখি প্রণাম করিল সর্বজন, নাগ নর পশু পক্ষী স্থাবর জঙ্ঘন, অগস্ত মুনির তেজে কহে কেহ নহে সম, মুনি দেখি বিন্ধগিরি প্রণাম করিল, ঈষৎ হাসিয়া মুনি আশীর্বাদ দিল, যাবৎ না আসি আমি দক্ষিণ হইতে, তাবৎ পর্বত তুমি থাকো এই মতে, এত বলি মুনিবর করিল গমন, পুনসে উত্তরে নাহি গেল কদাচন, তার আঙ্গালঘ্নিগিরি কভু নাহি ওঠে, সৃষ্টি রক্ষা করিলেন অগস্ত কপটে, আরণ্যক পর্বতে অগস্ত পাক্ষান, উকাশী কহে পুণ্য ধর্ম লোভের সোপান। দেবগণের দধিচির আশ্রমে গমন ও দধিচির দেহত্যাগ। পুনজিজ্ঞাসেন তবে রাজা যুধিষ্ঠির, কিরূপে সুশীল মুনি সাগর গভীর। লোমস বলেন, পূর্বে দৈত্য বৃত্তাসুর পরাক্রমে জিনিয়া বেড়ায় তিনপুর, কালকেয় আদি যত দ্বিতীয় মানব, বৃত্তাসুর সহিতে থাকে দুষ্ট সব, দৈত্য ভয়ে দেবগণ রহিতে নারিল, দৈন্দ্র আগে করিয়া ব্রহ্মারে নিবিদিল, ব্রহ্মাকণ যেই হেতু এলে দেবগণ, পূর্বে চিন্তিয়াছি আমি তাহারও কাম কারণ, লৌহ দারু মেরুয়ার আছে অস্ত্রাগার, কোনো অস্ত্রসার কোনো মতে নহে বৃত্তাসুরের সংহার, দুদিচি মুনির স্থানে করহ গমন, সবে মিলি বর মাগো শুনো দেবগণ, প্রসন্ন হইলে মুনি চাহিবে বরদান,
নিজ অস্থি দিয়ালোকে কর পরিত্রাণ, শরীর ত্যাজিবে মনি লোকেরও কারণ, তার অস্থি লই কর বজ্রের সিজন। বজ্র অস্ত্র ইন্দ্র তারে করিব প্রহার, বজ্রাঘাতে বৃত্তাসুর হইবে সংহার। এত শুনি দেবগণ করিল গমন, সরস্বতী নদী তীরে আইল তখন। মহা তেজময় মূর্তি দেখে দধিচির, সুন চন্দ্র সূর্য সুর অগ্নি যেন জ্বলন্ত শরীর। মুনিরে বেড়িয়া ইন্দ্র আদি দেবগণ, দণ্ডবত প্রণাম করিল অবনন। দেবতা সমূহ সহ দিকপালগণে দেখিয়া দধিচি মুনি ভাবে মনে মনে, জানিনু সকল তত্ত্ব কহে মুনিবর, বুঝিনু যে হেতু এলে সকল অমর। সবাকার হেতু আমি ত্যাজিব শরীর, অস্থি মাংসময় তনু সহজে অচির। জয় হোক ইহাতে সকলের উপকার, উপকারহীন ব্যর্থ রহে তনুসার। অপূর্ব ভাগ্য লোকভার্যে লাগিল শরীর, এত বলি তনু ত্যাগ হইল দধিচি। হেন উপকার কোথা নাহি করে কেহ, পর উপকারের জন্য ত্যাজে নিজ দেহ। দধিচি মুনির গুণ বর্ণনা যায়, হেন উপকার বল কি করে কোথায়। যুধিষ্ঠির কন প্রভু বল অতঃপর, অস্থি লইয়া কি কর্ম করিলে পুরন্দর। দেবগণের যুদ্ধ ও বৃত্তাসুরবধ। লোমশ বলেন রাজা অবধান কর, বৃত্তাসুরে যেই রূপ বধে সুরেশ্বর। অস্থি লই দেবগণ করিল গমন, দেবশিল্পী স্থানে দিল করিতে রচন। যে উগ্র প্রকারে বজ্র করিয়া নির্মাণ, শীঘ্র গতি আনি দিল ইন্দ্র বিদ্যমান। বজ্র নিয়া সাজি থাকে দেব পুরন্দর, হেনকালে এলো বৃত্তাসুর দৈত্যস্বর। প্রলয়ে দানব দৈত্য সংহতি করিয়া, সুমেরু শিখর যেন পর্বত বেরিয়া। মার মার শব্দ করি মহাকলরব, প্রলয় সম যেন উথলে অর্ণব। পর্বত আয়ুধ কেহ ধরে দৈত্যগণ, নানা অস্ত্র চতুর্ভিজে ধরে বশ পরিশন। গজেন্দ্র চড়িয়া ইন্দ্র বজ্রলোহে হাতে, দেবগণ সহ যায় বৃত্তেরে মারিতে। ইন্দ্রে দেখি ঘোরনাদে গর্জে দৈত্যেশ্বর, ভয়ঙ্কর নাদে কাঁপে যত চরাচর। আকাশ পাতাল বড়ি মুখ মেলিধায়, দেখিয়া অমরপতি ভয়েতে পালায়। দেবগণ সহ ইন্দ্র যায় রড়ারড়ি, পাছু পাছু দৈত্যগণ ধায় তাড়াতাড়ি। কোথায় পাইব রক্ষা করি অনুমান, বিষ্ণুর সদনে গিয়া রাখি নিজ প্রাণ। ভয়ার্ত দেখিয়া আশ্বাসিয়া নারায়ণ, উপায় চিন্তেন দৈত্য নিধয় কারণ। দিলেন আপন তেজ হরি পুরন্দরে, বিষ্ণু তেজ পে পুন চলিল সমরে। অন্য দেবগণে তেজ দিল ঋষিগণ, পুন দেবাসুরে হয় গুরুতর রণ। অনেক হইল যুদ্ধ লিখন না যায়, বৃত্তাসুরে বজ্র প্রহারিল দেবরায়। বজ্রের ভীষণ শব্দ দৈত্যের গর্জন, ত্রৈলোক্যের লোকে যত হইল অচেতন। বজ্রাঘাতে অচুরের মুণ্ড হইল চূর্ণ, আর যত ছিল সব পলাইল তূর্ণ। যত দানব দৈত্য কালকীয় গণ, সমুদ্র ভিতরে প্রবেশিল সর্বজন। অগস্ত মুনির সমুদ্র প্রাণ, লোমশ বলেন শুনো ধর্মের নন্দন। সমুদ্রে আশ্রয় নিল কালকীয় গণ, সমস্ত দিবস থাকে জলের ভিতর। রাত্রিরে উঠিয়া যায় যত মুনিবর, খাইল বশিষ্ঠাশ্রমে সপ্ত শত ঋষি। 300 খায় চবনাশ্রমে তিবসী। ভরদ্বাজ আশ্রমে বিংশতি মুনি ছিল, রজনীর মধ্যে গিয়া সকলে খাইল। হেনতে খায় বহু নিত্য মুনিগণ, অনাহারি বাতাহারি মহাতপধন। ভয় তেজে ছিল সবে চোর গেল পলাইয়া, পর্বত গহরে রহে কোটরে বসিয়া। ভাঙিল মুড়ির মেলা কেহ নহি আর, যাগযজ্ঞহীন হইল সকল সংসার। উপায় উকিল করিল তার বহু দেবগণ, লক্ষ্মীতে না পারে তারা আইছে কখন। উপায় না দেখি আর ব্যাকুল হইয়া, নারায়ণ স্থানে সবে জানাইল গিয়া। তুমি সৃষ্টিকর্তা হর্তা তুমি শ্রীনিবাস, তুমি উদ্ধারি বামুরা করিয়াছি আর। বৃত্তাসুর মইল কিন্তু কালকীয় গণ, লক্ষ্মীতে না পারি তারা আইছে কখন। করিল দ্বিজের নাশ না দেখি নিস্তার, আমার উপায় বহু করে আমরা উপায় বহু করিনু তাহার। না পারিয়া তব পায় করি নিবেদন, তোমা বিনা সৃষ্টি রাখে নাহি হেন জন। এত শুনি রোষ ভরে কহে দীপ্তাম্বর, ইহার উপায় আর নাহি পুনন্দর। বরুণ আশ্রিত হইয়াছে দুষ্টগণ, সিন্ধু শুকাইতে সবে করহ যতন। পাইয়া সিন বিষ্ণুর আজ্ঞা তবে দেবগণ, ব্রহ্মার সহিত গেল অভ্যস্ত সদন। কর জুড়ি দেবগণ তার স্তুতি করে, সংকটিতে তুমি রক্ষা করো বারে বারে। নহুষের ভয়ে পূর্বে করিলা নিস্তার, বিন্ধ হয়ে বসুধার না শিলে আধার।
রাক্ষস বুধিয়া বিনাশিলা লোক ভয়, এবার করহ রক্ষা হইয়া সদয়। উনি বলে, কোন কার্য করিব সবার, যাহা বল করি তাহা এই অঙ্গীকার। দেব বলে, অসুর করি সিন্ধুর আশ্রয়, মুনি ঋষি খাইয়া কোন সাগরে লুকায়। ফিরিতে না পায় কেহ বুঝিবে কেমনে, না বুঝিলে অসুর কেহ না জিয়ে প্রাণে। ইহার উপায় চিন্তক তুমি মহামুনি, নিবেদি তোমার সবে শিশি শ্রেষ্ঠ কণি। এত শুনি কহে মুনি, চিন্তা নাহি দেবগণ, জলধির জল আমি করিব শোষণ। এত বলি চলিল অগস্ত মুনিবর, সঙ্গীতে চলিল সব অমর কিন্নর। অগস্ত সমুদ্র পিবে সমুদ্র কথন, অদ্ভুত কথন। দেখিতে চুকে চলিল যত ত্রৈলোক্যের জন, সমুদ্র নিকটে গিয়া বলে তপোধন, তোমার শুষিব আমি লোকের কারণ। দেবদা গন্ধর্ব নাক দেখিবে কৌতুকে, নিমিষে সমুদ্র প্রাণ করিব চমুকে। তবে তো অগস্ত মুনি একই গণ্ডূষে, ক্ষণমাত্রে সিন্ধু জল পান করি শোষে। কোথায় লহরি গেল শব্দ হুড়াহুড়ি, ছটফুটি জলজন্তু শুষ্ক স্থলে পড়ি। বিস্ময় মানিল যত জগতের জন, অগস্থের মুনির সবে করিল স্তবন। কিন্নর গন্ধর্ব যত অপ্সরা লহরি, মুনির সম্মুখে তারা দেখায় মাধুরী। কুসুম করিল বৃষ্টি মুনির অপরে, সাধু সাধু বলি শব্দ হইল দিগন্তরে। জলহীন সিন্ধু দেখি যত দেবগণ, যে যাহার অস্ত্র লয়ে ধাইল তখন। যতেক অসুরগণে বেড়িয়া মারিল, কত দৈত্য ক্ষিতি বিদারিয়া প্রবেশিল। কত দৈত্য নিরক্ষিয়া ক্ষান্ত দেবগণ, বহুমতে অগস্তরে করিল স্তবন। তোমার প্রসাদে রক্ষা পাইল সংহার, তোমার লোকের কণ্টক দৈত্য করিল সংহার। সমুদ্রের জল যে সুশীলা মুনিবর, অনুরূপে সেই জলে পুরো রত্নাকর। উনি বলে, তোমার তোমার উপায় কর সবে, জলপান করিলাম আর কোথা পাবে। এত শুনি দেবগণ বিষণ্ণ বদন, শীঘ্র গতি গেল সবে ব্রহ্মার সদন। দৈত্যনাশ হেতু সিন্ধু সুশীল বারুণী, ইরূপে পুরীপে সিন্ধু কহ পদ্মজনী। ব্রহ্মা বলে, নিজালয়ে যাও সর্বজন, উপায় নাহে কো সিন্ধু পুরীতে এখন। শুষ্ক সিন্ধুর হিবেক দীর্ঘকাল ভাবে, জ্ঞাতি হেতু ভগীরথ গঙ্গা কে আনিবে। ভগীরথ হতে পূর্ণ হবে জরনিধি, শুষ্ক রহিবেক সিন্ধু তাবত অবধি। ব্রহ্মার বচনে সবে গেল নিজালয়, এই শুনো পূর্ব কথা ধর্মের তনয়। সাগর বৎস উপাখ্যান ও কপিলের ছাপে সগর সন্তান ভস্য। এত শুনি জিজ্ঞাসিল ধর্মের নন্দন, কহ শুনি মুনি সিন্ধু পুরনো কথন। কে বা ভগীরথ জ্ঞাতি কারণ কি হয়, বিস্তারিয়া মুনিরাজ কহ মহাশয়। লোমশ বলেন, শুনো ধার্মিক রাজন, সগর নামিতে রাজা বাহুর নন্দন। তাল জঙ্ঘ হইয়াদি রাজা বশ করি, পৃথিবী পালন করে দুষ্ট জনেমারি। পুত্রবাঞ্ছা করি রাজা হইল চিন্তিত, তপস্যা করিতে গেল ভার্যার সহিত। শৈবা আর বৈদর্ভী যুগল ভার্যা তার, কৈলাস পর্বতে তপ করে বহুবার। তার তপে আবির্ভূত হয়ে মহেশ্বর বলিলেন, সগরেরে মাগিলাহি বর। বংশহেতু এই বর মাগিল রাজন, দেখো 60 সহস্র তনয় ত্রিলোচন। হর বলিলেন, বর মাগিলে রাজন, হইবে তোমার 60 সহস্র নন্দন। সময়ে সবাই এককালে হইবে ক্ষয়, বংশরক্ষা করিবেক একই তনয়। শৈবার উদরে সেই এক পুত্র হবে, তাহাতে ইক্ষাগ বংশ উন্নতি পাইবে। এত বলি অন্তর্ধান হইলেন হর, সগর চলিয়া গেল আপনার ঘর। মিথ্যা না হয় কভু শঙ্কর বরদান, কতদিনে দোহাকারে হইল গর্ভদান। সময়ে প্রসব হইল রানী দুইজন, শৈবা প্রসবিল এক সুন্দর নন্দন। বৈদর্ভীর গর্ভে এক অলাভু জন্মিল, দেখানিপতি ফেলাইতে আজ্ঞা দিল। হেনকালে ঘোর না দে হইল শূন্যবাণী, কি কারণে বংশনাশ করণি পবনি। যত বিচি আছে এই অলাভু ভিতর, ধৃতপূর্ণ হাড়ি মধ্যে রাখো নিরবর। ইহাতে পাইবে 60 সহস্র নন্দন, এত শুনি নরপতি রাখে সেই ক্ষণ। ভৃতহারি প্রতি এক ধাত্রী অজিও ছিল, 60 সহস্র পুত্র তাহাতে জন্মিল। তেজ বীর্য রূপে সব সগর সমান, মেদ গর্বে সবাকারে হয়ে করে হতজ্ঞান। দেবগণ জানাইল ব্রহ্মর গোচরে, সৃষ্টি নাশ হইল প্রভু সগর কুমারে। ব্রহ্মা বলিলেন, না চিন্তিহ দেবগণে, কর্মদোষে সকলে মরিবে অল্প দিনে। এত শুনি চলি গেল যতেক অমর, কতদিনে যজ্ঞ দীক্ষা হইল লইল সবর। অশ্বমেধ আরম্ভিল রাগ বাহুর নন্দন, অশ্বরক্ষীবারে নিয়োজিল পুত্রগণ। শশইনে তাহার 60 সহস্র নন্দন, ঘোড়া রক্ষীবারে গেল পর্বত কানন। জলহীন সিন্ধু মধ্যে করে ভ্রমণ, ঘোড়ার রক্ষণে তবে থাকে সর্বজন।
দেবরাজ ভাবে বুঝি মম রাজ্য যায়, যত শত যজ্ঞ সঙ্গ হইলে কি হবে উপায়। যজ্ঞ বিঘ্ন না করিলে রাজা ইন্দ্র হয়, মন্ত্র না করিল ইন্দ্র চুরি যদি হয়। শপথ রাখিতে ইন্দ্র করিল চাতুরি, আপনি আসিয়াছে সে অশ্ব করে চুরি, চুরি করি ঘোড়া রাখে পাতালেতে, দেখিয়া কপিল মুনি ছিলেন জগতে। যেখানে রাখিয়া ঘোড়া ইন্দ্র পরাইল, প্রাতঃকালে সেনাগণ জাগিয়া উঠিল। সিন্ধু মধ্যে ঘোড়া না রাখিলে আচম্বিতে, দেখিল অচম্বিতে কেহ না জাগিল ঘোড়া গেল কোন ভিতে। সকল সমুদ্রে ঘোড়া করে অন্বেষণ, কত নদী গিরিগুহা নগর কারণ, কোথা না দেখিয়া অশ্ব চিন্তিত হইয়া শহরীর স্থানে সব গেল জানাইল গিয়া। শুনি রাজা দৈব বসে করিল উত্তর, ঘোড়া না আনিয়া কেন আইলি রে ঘর, খুনিয়া খুঁজিয়া না পাও যদি পৃথিবী ভিতর, তবে সিন্ধু মধ্যে ঘোড়া হইল অন্তর। যত্ন করি সেই স্থল খুঁজি গিয়া সবে, ঘোড়া না আনিয়া গৃহে ফিরি না শিবে। পৃথ্বী আজ্ঞা পাইয়া চলিল সর্বজন, কোদালি করিয়া বৃদ্ধি করিল খনন। জলহীন জন্তুগণ মৃত্তিকাতে ছিল, কোদালির প্রহারেতে অনেকে মরিল। কার শির কার হস্ত্র কাটা গেল পাদ, প্রহারে সকল জন্তু করে করুণাদ। জন্তুগণ মইল যত পর্বত প্রমাণ, পুঞ্জ করি অস্থি সব রাখে স্থানে স্থান। এই মতো বারিনিধি খুনিতে খুনিতে অশ্ব অন্বেষণে গেল পৃথিবী পূর্বভূতে। তথায় খুনিয়া ক্ষিতি বিদার করিল, পাতাল পুরিতে গিয়া সবে প্রবেশিল। তথা গিয়া দেখিল কপিল মহামুনি দীপ্তিমন্তে যেন জ্বলন্ত আগুনি। তাহার আশ্রমেতে দেখিয়া হয়র বর, ইষ্ট হয়ে ঘোড়া গিয়া ধরিল সত্তর। সেই বেটা ঘোড়া চোর বসিয়া হেথায়, দিয়া কোদালি সবে কমনি অমনি প্রহরায়। অহংকার মুনিবারে করে অনাদর, দেখিয়া কপিল মুনি কপিল অন্তর। বাহিরায় দুই চক্ষু হইতে অনল, ভস্মরাশি করিলে কুমার সকল। নারদের মুখে বার্তা পাইল সগর, শোকাকুল হয়ে রাজা বিরস অন্তর। স্তব্ধ হয়ে শোকাকুল চিন্তে নরপতি, শিব বাক্য সরি শেষে স্থির করে মতি। আংশুমান পুত্র সমঞ্জস্যের নন্দন, তাহারে ডাকিয়া রাজা বলেন বচন। কপিলের ক্রোধেভস্য হইল পুত্রগণে, যজ্ঞ নষ্ট হইবে অশ্বের বিহনে। পূর্বে ত্যাগ করিয়াছি তোমার পিতায়, তোমা বিনা নাহি অন্য যজ্ঞের উপায়। যুধিষ্ঠির জিজ্ঞাসিল কহ মুনিবর, কিহেতু অত্যাজ্য পুত্রে ত্যাজিল সগর। মুনি বলে অসমঞ্জ শৈবাগর্ভে জন্ম, যৌবন সময়ে বড় করিল কুকর্ম। দুগ্ধমুখ শিশুগণে ধরি হস্তে গলে, উপরে তুলিয়া ভূমি আছাড়ে ইয়া ফেলে। একত্র হইয়া তবে যত প্রজাগণ, সগর রাজার প্রতি কইল নিবেদন। কর্তব্যে আমা সবে করহ পালন, দুত্তদিষ্ঠ পরচক্রে করহ তারণ। অসমঞ্জ ভয় হতে কর রাজা পার, প্রজা দুঃখ শুনি দুঃখ হইল রাজার। ক্রুদ্ধ হয়ে আজ্ঞা দিল যত প্রজাগণে, গ্রাম হইতে বাহির করহ এই ক্ষণে। এই মত নিজ পুত্রে ত্যাজিল সগর, পুত্রে যে কহিল রাজা শুনুন উপবর। তোমা বিনা কুলাঙ্কুর কেহ নাহি আর, যা বিঘ্ন নরক হইতে কহ পার। পিতামহ বচন শুনিয়া অংশুমান, যথায় কপিল মুনি গেল তার স্থান। প্রণাম করিয়া বহু করিল স্তবন, দুষ্টুষ্ট হয়ে বলে ইষ্ট মাগহ রাজন। এত শুনি অংশুমান বলে চোর করে, কৃপা যদি কর প্রভু দেহ অশ্ব বলে। দ্বিতীয় মাগিল পিতৃগণের সদ্গতি, বাঞ্ছপূর্ণ হইল বলি বলে মহামতি। ক্ষমাশীল সত্যশীল ধর্মী তব জ্ঞান, তবে পিতা হইতে সাগর পুত্রবান। মম ক্রোধে দুগ্ধজাত সাগর কুমার, তব পুত্র করিবে সবার উদ্ধার। শিবে তুষ্ট করিয়া আনিবে সুরধুনি, যাগ যজ্ঞ কর অশ্ব লইয়া এখনই। মুনির প্রণাম করিল এ অশ্ববর, অংশমান দিল পিতৃ মোহরে গোচ পিতা মোহের গোচর। আলিঙ্গন দিয়া বহু করিল সম্মান, অশ্বমেধ যজ্ঞ তবে কইল সমাধান। পৌত্রে রাজ্য দিয়া গেল শেষে তপধন, অংশমান আসিলে সকল ভ্রমণ। হইল দিলীপ নামে তাহার নন্দন, দেখি আনন্দিত বড় হইল রাজন। বহুদিন রাজ্য করি অংশমান ধীর, পুত্রে রাজ্যভার দিয়া হইল বাহির। দিলীপ পাইল নিজ পিতৃ সিংহাসন, শুনিল কপিল কূপে দগ্ধ পিতৃগণ। গঙ্গা হেতু তপস্যা করিল বহুকাল, তথাপি আনিতে গঙ্গা নারিল ভূপাল। তাহারও নন্দন মহারথ ভগীরথ, যার যশকর্পুরে পুরিল ত্রিজগৎ। কপিলের কপানলে দগ্ধ পিতৃগণ, মুখে শুনি কথা চিন্তিত রাজন। মন্ত্রিতে করিয়া রাজা রাজ্য সমর্পণ,
গঙ্গার উদ্দেশ্যে গেল দিলীপ নন্দন, মহাভারতের কথা অমৃত সমান কাশীরাম দাস কহে শুনে পূর্ণবান।